হ্যালো গাইস, ওয়েলকাম টু সোমাস কুকিং। তো আজ অনেক দিন পর নিয়ে চলে এসেছি একটা দারুণ মজাদার রেসিপি। তো সেটা আপনারা বাড়িতে সহজেই কিভাবে বানাতে পারবেন সেই পদ্ধতিটাই দেখে নেব। একটা মিক্সিতে মুসুর ডাল নিয়ে নিয়েছি এবং এটা মিক্সিতে বেটে নেব। এর মধ্যে 1 বাটি ময়দা মিশিয়ে দিচ্ছি আর এটা ভালো করে মাখিয়ে নেব। একটা পাত্রে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি নিয়ে নিয়েছি। এবার এটা মিক্সিতে গুঁড়িয়ে নেব। তো যেই ময়দাটা মেখে নিয়েছিলাম এইভাবে এটা ছোট ছোট লেচি করে নেব। এবার একটা কড়াইতে সামান্য তেল দিয়ে মটরশুঁটি, সবুজ মটরশুঁটিগুলো ভেজে নেব। এটা সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ বয়েল করে রাখা একটা ডিম দিয়ে দিয়েছি এবং এটা ভালো করে নেড়ে নেব। এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি আর এর মধ্যে সামান্য পরিমাণ জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দেব। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এবার এটা ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর মিক্সিতে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন পেস্টটা দিয়ে দেব এর মধ্যে এবং ভালো করে নেড়ে নেব। এটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। মটরগুলো গোটা রয়ে গেছে, এটা একটু হাতে করে মাখিয়ে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে এইভাবে বেলে নেব, একদম অল্প নেব লেচিটা। এইভাবে পাতলা করে বেলে নিয়ে এর মধ্যে পুরটা দিয়ে দেব। দেওয়ার পরে এটা এরকম শাড়ির ভাঁজের মতন করে মুড়তে থাকবো। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। একটা পাত্রে জল গরম বসিয়েছিলাম, এবার মোমোগুলো সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। 15 মিনিট পর এসে খুলে দেখছি সিদ্ধ হয়ে গেছে মোমোগুলো। এবার এগুলো আস্তে আস্তে বার করে নেব। একে একে সবগুলো এইভাবে করে নেব। তো তৈরি আমাদের মসুর ডাল স্পেশাল মোমো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। আর ঘরেতে এটা ট্রাই করতে ভুলবেন না।